দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। দেব মিমিকে কি বললো? সবসময় বলি কি এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক। বলছিলাম তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের কথা। দুষ্টু কোকিল গান দিয়ে আলাদা করে নজর কেড়েছিল মিমি। তবে ঘটনা হচ্ছে গানটি সবার চাহিদার শীর্ষে হলেও দুষ্টু কোকিল গানে মিমি চক এমন অশালীন পোশাক মেনে নিতে পারছে না কেউ। তাই অশ্লীলতা ছড়ানোর দায়ে কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রি থেকে আজীবনের জন্য বহিষ্কার হতে পারে মিমি, যদিও সেটা এখনো গুঞ্জন। তবে দুষ্টু কোকিল গানে ইতিমধ্যেই মিমির প্রতি ক্ষোভ ঝাড়তে দেখা গিয়েছে কলকাতার অনেক নামি দামি তারকাদের। সবার একটাই প্রশ্ন, মিমির মতো এত বুদ্ধিমতী নায়িকা কিভাবে এমন দৃশ্য অভিনয় করলো? দুষ্টু কোকিল গান দিয়ে অনেকদিন পর আলোচনায় ভেসেছে এই নায়িকা। এছাড়াও তুফান সিনেমার মাধ্যমে অনেকদিন পর হিটের দেখা পেল মিমি। আর এইসবের সব ক্রেডিট যাবে সুপারস্টার শাকিব খানের কাছে, কারণ শাকিব খান না হলে তুফানের মতো এত বিগ স্কেলের সিনেমা কখনো বাংলাদেশে তৈরি হতো না। তুফান মুভি দিয়ে বাংলা সিনেমার সব ইতিহাস উল্টো পাল্টো করে দিল শাকিব খান। টলিউড থেকে বলিউড সবাই এখন শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ, যেটা দিন দিন শুধু বেড়েই চলেছে। তবে তুফানের পাশাপাশি তুফান সিনেমার গানগুলো দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর এমন খোলামেলা পোশাককে চরম অশ্লীলতা বলছে ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেব। সাধারণত দেব কারো সমালোচনা করেন না, সবসময় সবাইকে মিষ্টি হেসে উত্তর দেন। কিন্তু দেব যে মিমির ব্যাপারে এতটা বিস্ফোরক মন্তব্য করবে তা কেউ ভাবতেও পারেনি। এমনিতেও মিমির সাথে নাকি দেবের সম্পর্কটা খুব মিষ্টি, তারা একসাথে বেশ কয়েকটি ছবিতে কাজও করেছে। এত ভালো সম্পর্ক থাকার পরেও দেব যে মিমির উপর এত ক্ষোভ ঝেড়ে দিবেন তা কেউ অনুমানও করতে পারেনি। দেব বলে, মিমি খুব ভালো অভিনেত্রী, নায়িকা হিসেবে সে সফল, তার অনেক ভালো ভালো কাজ আছে। তার বোঝা উচিত ছিল এত খোলামেলা পোশাক পরলে আমাদের ইন্ডাস্ট্রির নায়িকাদের নিয়ে বাজে প্রশ্ন উঠবে। সে একজনের কারণে এখন পুরো কলকাতা ইন্ডাস্ট্রি লজ্জার মুখে পড়েছে। এ সময় দেব আরও বলে, মিমির উচিত সবার কাছে মাফ চাওয়া, তাহলে আমরা সবাই তাকে ক্ষমা করব। তো বন্ধুরা, তুফান সিনেমাটি তো অলরেডি সুপারহিট হয়ে গেল, তবে সমালোচনা যেন পিছুই ছাড়ছে না দুষ্টু কোকিল গান নিয়ে। দুষ্টু কোকিল গানে মিমির এমন খোলামেলা পোশাক যেন কারোই নজর কাটছে না। যারাই গানটি দেখছে তারাই এর সমালোচনা করছে, যেমনটা করলো কলকাতার সুপারস্টার দেব।